আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। লোকে বলে বড়রা সব সময় একটা কথা বলে ছোটদেরকে, আমরা যারা ছোট আছি আমাদের যারা বড় আছেন তারা সব সময় একটা কথা বলেন যে ইচ্ছে থাকলে নাকি উপায় হয়। তো এটা আমি আসলে অনেকটাই মানি যে আসলে ইচ্ছে থাকলে উপায় হয়। কী জন্য এই কথাটা বললাম যে ইচ্ছে থাকলে উপায় হয়, তাহলে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ইচ্ছে থাকলে কেন বলা হয়েছিল যে উপায় হয়। তো এই তো এর জন্য আমি প্রথমে চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। গতকালকে রাতের কিছু ভাত ছিল, ভাতগুলি সুন্দর ঝরঝরে একদম শুকনো ছিল। ভাতগুলি ফেলে দিতে খুব মায়া করতেছিল। তো ভাবলাম যেহেতু এখন কিছুটা একটু গরম পড়তেছে, এখন ঠান্ডা ভাত খেলে খুব একটা সমস্যা হবে না। তো ভাবলাম ভাতগুলোর একটা সদ্ব্যবহার করি। যদিও বা খুব বেশি একটা খিদা ছিল না এই টাইমটাতে, তারপরে ভাতের মায়া ছাড়তে পারি নাই। তার জন্য ভাতগুলিকে আমি লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর একটা পান্তা ভাত তৈরি করে নিলাম। আর এই খাবারটা খেতে কি বলবো আপনাদেরকে, এতটা মজা লেগেছিল। অনেক দিন পর পর যখন এরকম ভিন্ন টাইপের কিছু খাবেন তখন দেখবেন অনেক ভালো লাগে। ভাতগুলো খেতে পান্তা ভাতগুলো অনেক দিন পরে যখন মরিচ পেঁয়াজ দিয়ে খেলাম, আমার কাছেও অনেক ভালো লেগেছিল। পেটটা একদম ভরে গেল আর মনের মধ্যে আলাদা একটা শান্তি পেলাম, যেহেতু ভাতগুলো খাওয়া হয়ে গেছে আর ভাতগুলো নষ্ট হলো না। তারপরে এই তো ভাত খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করতে। এখানে সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করলাম। আর সব বাসায় হয়তো আমার মতো একই কাজ, লেজের অংশটুকু কাটার জন্য খাওয়া হয় না। তো আমাদের বাসায় লেজের অংশটা খুব একটা খাওয়া হয় না কাটার জন্য। তো আমি সবসময় যেটা করি আজকে সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি মাছের লেজগুলি আলাদা রেখে দেই, পরে ওগুলিকে একদম হলুদ লবণ মরিচ মেখে কড়া করে ভেজে নেই। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি সাথে শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে চটকিয়ে একটা মশলা তৈরি করে নিই। এরপরে মাছের কাঁটা ছেড়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে হাতের মধ্যে কিছুটা সরিষার তেল নিয়ে নেই। আর সরিষার তেল দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে খুব সুন্দর একেবারে ঝাল ঝাল মজাদার একটা মাছের ভর্তা তৈরি করে নিই। এখন আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, যদি থাকতো ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিতাম, এতে করে ফ্লেভারটাও ভালো আসতো আর দেখতেও অনেক সুন্দর লাগতো। ইচ্ছে থাকলে নাকি উপায় হয়, তারই আজকে একটা প্রমাণ। দেখেন না, সকালবেলা ভাতগুলো ফেলে না দিয়ে পান্তা ভাত বানিয়ে সেগুলিকে ভালো একটা খাবার হিসাবে খেয়ে নিলাম। এরপরে মাছের লেজগুলি কাটার জন্য খাওয়া হয় না, সেজন্য মাছের লেজগুলি দিয়ে একটা সুন্দর ভর্তা তৈরি করে নিলাম। তো সব মিলিয়ে ভর্তাটা না দারুণ ছিল, ধনিয়া পাতা ছাড়াই। তো যাই হোক, জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আশা করি ভালো লাগে। যদি ভালো লাগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে পরবর্তীতে আমার ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।